হ্যালো স্মার্ট পিপল, শীতকাল কিন্তু চলেই আসছে। শীতের শুষ্ক বাতাস দূর করতে ও রুমের আর্দ্রতা ঠিক রাখতে শপার 7 নিয়ে এলো মিনি স্মার্ট হিউমিডিফায়ার। ছোট, আকর্ষণীয় আর একেবারে ঝামেলাহীন, যা আপনার ঘর, অফিস বা পড়ার টেবিলকে রাখবে সবসময় ফ্রেশ আর আরামদায়ক। শুষ্ক বাতাস দূর করে ঘরে আনে স্নিগ্ধ পরিবেশ, আর রাতের ঘুম বা পড়াশোনার জন্য একদম পারফেক্ট একটা আবহাওয়া তৈরি করে দিবে। ইউএসবি দিয়ে চালানো যায়, তাই বিদ্যুৎ সাশ্রয়ী, সাথে RGB লাইট তো থাকতেই, যা রাতে অন্যরকম একটি লুক দিবে। তাই দেরি না করে আজই অর্ডার করুন শপার 7 থেকে আর উপভোগ করুন নতুন নতুন এক ফ্রেশ অভিজ্ঞতা।